টানা ১৫ বছরের শাসনামলে টাকার পাহাড় গড়ে তুলেছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। দেশ বিদেশে গড়ে তোলেন হাজার হাজার কোটি টাকার সম্পদ। আবারও যুক্তরাজ্যে আবাসন খাতে শেখ হাসিনার ঘনিষ্ঠ বলয়ের কয়েকজন মন্ত্রী সহ রাজনৈতিক ও ব্যবসায়ীর নামে বিপুল সম্পত্তির সন্ধান মিলেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম অবজারভারের যৌথ অনুসন্ধানে জানা গেছে, এই সম্পত্তির মোট মূল্য ৪০ কোটি পাউন্ডের, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,০০০ কোটি টাকার বেশি। এসব সম্পত্তি বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দিয়ে কেনা হয়েছে বলে অভিযোগ উঠেছে। দ্য অবজারভার হল পুরনো ও প্রভাবশালী দৈনিক দ্য গার্ডিয়ানের সহযোগী প্রতিষ্ঠান। গতকাল শনিবার গার্ডিয়ানের এক প্রতিবেদনে ওই বাংলাদেশিদের সম্পত্তির বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যে এই ব্যক্তিদের নামে ৩৫০টিরও বেশি সম্পত্তি রয়েছে। এর মধ্যে রয়েছে ফ্ল্যাট থেকে সুবিশাল ম্যানশন। অধিকাংশ সম্পত্তি অফশোর কোম্পানির মাধ্যমে কেনা হয়েছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানেরই ৩৬০টি বাড়ি। দুবাই, যুক্তরাষ্ট্র ছড়িয়ে আছে সম্পত্তি। অনুসন্ধানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের পরিবারের সদস্যদের লন্ডনের অভিজাত এলাকায় বেশ কয়েকটি সম্পত্তির খোঁজ পাওয়া গেছে। মেফেয়ার এলাকায় গ্রোসভেনার স্কোয়ারে সালমানের পরিবারের সদস্যদের 7টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে সালমানের ছেলে আহমেদ শায়ান রহমান 2022 সালের মার্চ মাসে 2,67,50,000 পাউন্ডে একটি অ্যাপার্টমেন্ট কেনেন। একই এলাকায় 3,55,00,000 পাউন্ড মূল্যের আরও একটি ফ্ল্যাট তার মালিকানায় রয়েছে। এছাড়াও সালমানের আরেক ছেলে আহমেদ শাহরিয়ার রহমানের 4টি সম্পত্তি রয়েছে, যার মূল্য 2,30,00,000 পাউন্ড। সালমান এফ রহমান বর্তমানে কারাবন্দী। অর্থ পাচারের অভিযোগে তার ব্যাংক হিসাব ও স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। 2023 সালের সেপ্টেম্বরে আল জাজিরার একটি অনুসন্ধানে বলা হয়, বিদেশে সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তির মূল্য প্রায় 50 কোটি মার্কিন ডলার। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের সম্পদ বাংলাদেশকে ফেরত দিতে ব্রিটিশ এমপি আফসানার চিঠি। এদিকে নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের লন্ডনের কেনসিংটনে 5টি সম্পত্তি রয়েছে। এসব সম্পত্তির মোট মূল্য প্রায় 3,80,00,000 পাউন্ড। IBTV USA, নিউ ইয়র্ক।